যাবো, যাওয়ার পথে আমরা একদম গেটের দিকে গিয়ে কিছু করব, কিছু ফটোশ্যুট করব আর কি। চলো চলো চলো, একটু এদিকে হেঁটে যেতে বাবারা। আমার সবচেয়ে যেটা আমাকে মুগ্ধ করেছে পাট শাক আর হচ্ছে কলা বাগান, কলা গাছগুলো। আমার কাছে কলা গাছটা অনেক বেশি সুন্দর লাগে, মানে অনেক বেশি ভালো লাগে কলা গাছটা এত সুন্দর কেন আমি বলতে পারি না, এত বেশি ভালো লাগে। যদিও কলা গাছগুলো যদি সারি সারি করে রোপণ করা হতো আরও ভালো হতো। অ্যাকচুয়ালি আমার মা করে, মাঝে মাঝে যখন বাড়িতে আসে তখন মা করে, ওইভাবে মানুষ পায় না করার জন্য, যার কারণে হচ্ছে যে যেভাবে পারে সেভাবে করে আর কি। পুরাটা জঙ্গল ছিল, কিন্তু আমাদের দেখিয়েছিলাম পুরা জায়গাটা জঙ্গল ছিল, এখন সব পরিষ্কার করে ফেলেছে। একটা আম গাছও আছে, বড় হয়নি তেমন একটা। আজকে সকালে দেখি এই আম গাছে অনেক পাখি ডাকছিল, তাই না জয়িতা হিয়া? অনেক ডাকছিল। এই জায়গাটা একটু ছায়া হয়ে আছে আজকে। এগুলো হচ্ছে কচুরিপানা গাছ। দেখো এখানে একটা এখানে কিন্তু পানি আছে, এখানে যাওয়া যাবে না, এখানে গেলে কিন্তু পড়ে যাবে। এখানে কিন্তু সব পানি, দেখো এখানে কিন্তু পাড়া দিলে তোমরা ডুবে যাবে, একদম ডুবে যাবে, মনে রাখবা। কচু শাক, কিন্তু ওগুলো হচ্ছে কচুরিপানা, ওখানে ফুল ফুটে, ওটাতে ফুল ফুটে, এই পার্পল কালারের ফুল ফুটে। তুমি দেখো নি কচুরিপানা গাছে? শহরের নানু বাসাতেও একটা আছে। হ্যাঁ, শহরের নানুর বাসাও আছে। কাঁটাগুলো এখানে আসলে গ্রামের পথে, গ্রামে হাঁটতে অনেক ঝামেলা, উঁচু নিচু, এখানে অনেক বেশি কাঁটাযুক্ত জায়গা থাকে। এইগুলো কি নিয়েছো হাতে? ফেলে দাও, ময়লা। কাঁটাযুক্ত, অনেক কাঁটা থাকে, উঁচু নিচু মাটি থাকে, পা ব্যথা হয়ে যায় হাঁটতে গেলে, তাই না? একদম পা ব্যথা হয়ে যায়। হ্যাঁ, আর এখানে তো যদি কিছু বলো, তুমি কিছু বলো। আমরা তো চলে যাচ্ছি, আর আমরা আর একদিন আছে, শনিবারে আর রবিবারে চলে যাব। বলো, কিছু বলো বাবা। ঝিয়া তুমি কিছু বলো তো, লক্ষ্মী সোনামণি, মনের মতো কিছু বলো। আমরা আজকে নিম্নরূপগুলো সবাই গ্রামে হলো, বড় করে বলো একটু, আমি এখানে স্পিকার নিয়ে নেই তো শোনা যাবে না। গ্রামে বাড়ির পাশে পুকুর, সেখানে হাঁস প্যাক করে, গাছে অনেক পাখি সেখানে কিচিরমিচির করে ডাকে। আর গ্রামে অক্সিজেনে মানুষের বেশ সতেজ জাগে। আর অন্যদিকে শহরে অনেক গাড়ি, অনেক ধোঁয়া, মানুষের শেষ নাই। দোকানপাট আছে, শপিং মল আছে, এটার পর বড় বড় দালান। আমরা অক্সিজেন পাই না গ্রামে, শহরে গেলে আমাদের অনেক অক্সিজেন ডেফিসিয়েন্সি হয়। হ্যাঁ, আর গ্রামে অনেক কাঁচা বাড়ি, পাকা বাড়ি মিলে খুব সুন্দর একটা জায়গা, সুন্দর জমি থাকে, সুন্দর ক্ষেত থাকে, সুন্দর খামার, আর সবকিছু সুন্দর। গ্রামে সবকিছু সুন্দর। আর গ্রামের মানুষগুলো অনেক সহজ সরল, অনেক সাহায্য করে। কি বলো, সাহায্য করে না? না, দাদুর বাড়িতেও অনেক মজা মা, দাদুর বাড়িও গেলে দেখবে অনেক মজা পাবে। গ্রামে উঠান, গ্রামে গাছপালা, গ্রামে সব, গ্রামে পৃথিবী যা দেখা সব দেখে ফেলেছি আমরা। হ্যাঁ, অনেক বেশি ভালো লাগছে, আমরা আসলে অনেক এক্সাইটেড হয়ে অনেক কথা বলে ফেলছি। বাইশার, ডাব গাছ, নারিকেল গাছ, আম গাছ, তারপর মাশরুম, কাঁঠাল গাছ। এখানে কিন্তু আমাদের কাঁঠাল গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছিল, যেগুলো কিন্তু আমরা একটাও খেতে পারিনি। এখানে হাইওয়ে, এটা আমাদের হাইওয়ের পাশেই কিন্তু আমাদের বাড়িটা, সেজন্য বড় বড় গাড়ি চলে সব সময়। এখানে আমাদের প্রচুর পেঁপে গাছও ছিল, এক সময় পুরাটা পেঁপে গাছে করা হয়েছিল, চাষ করা হয়েছিল। হ্যাঁ, এখন কলা গাছ করেছে। যদিও আমরা কিছু খেতে, আমাদের দুঃখ হচ্ছে আমরা এগুলো রোপণ করে আমরা কখনোই খেতে পারি না, কিচ্ছু থাকে না, একটা আমও থাকে না, মানে কোনো ফ্রুটস থাকে না, কিচ্ছু থাকে না। বেগুন গাছ, পাট শাক, তারপর কচু শাক, কচুরিপানা। আজকে আমরা কিন্তু এখান থেকে কচু শাক নিয়ে কচু শাকও খেয়েছি না, কচু নিয়েছে না, কচু নিয়ে কচু শাক খেয়েছে মজা করে। আর যদি আর জানুয়ারি মাসে আমরা আসবো আবার অক্টোবরে, আমরা আবার আসবো। এখানে আবার শিম গাছ রোপণ করা হয়েছে। শিম গাছে অক্টোবরে আসলে আমরা, নভেম্বর শীতকাল আসলে আমরা কি শিম খেতে পারবো, মানে শীতের সবজি এখান থেকে নিয়ে খেতে পারবো। এটা অনেক মজা হবে, শিমগুলো ছিঁড়ে আমরা যখন খাবো না রান্না করে, তখন অনেক বেশি ভালো লাগবে। হ্যাঁ, এখানে সব জায়গায় গাছে ভরা, নানা জাতের গাছ। এখানে মেহেদি গাছও আছে। হ্যাঁ, মেহেদি গাছও আছে।
এখানে একটা মেহগনি গাছও আছে, মেহগনি গাছও আছে। একটা মেহেদি গাছ, একটা হচ্ছে মেহগনি, যেটা দিয়ে মেহেদি গাছে আমরা হচ্ছে চুলে রং করে, আর মেহগনি গাছ হচ্ছে কাঠ হিসাবে ইউজ করা হয়, অনেক সময় জ্বালানি হিসাবে ইউজ করা হয়, অনেক সময় ফার্নিচার বানানোর জন্য মেহগনি গাছটা ইউজ করা হয়। হ্যাঁ এই গাছটা অনেক জনপ্রিয় গাছ। আচ্ছা ঠিক আছে, এবার একটু বিদায় জানিয়ে যাও। বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো আবার ভিডিওতে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এতদিন ভালো থাকবেন, ভালো থাকবেন বলো।